সুপ্রিয় দর্শক, প্রাণী বিচিত্রের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আমাদের প্রাণী জগতের অনেক প্রাণী অচেনা রয়েছে। এই ভিডিওতে আপনাদের এমন কিছু দুর্লভ এবং ব্যতিক্রমী চেহারার প্রাণী সম্পর্কে জানাবো, যা এই প্রাণীদের সম্বন্ধে না জানলে এদের অস্তিত্ব বিশ্বাসই হতো না। নতুন এই সিরিজের ভিডিওগুলিতে আমরা জানবো প্রাণী জগতের সকল এরকম অদ্ভুত অদ্ভুত প্রাণী সম্পর্কে। এই পাখিটির নাম লায়াবার্ড। এর বৈজ্ঞানিক নাম মেনুরা নোভাই হল্যান্ডি। লায়াবার্ড পাখিকে স্টিংবার্ড পাখিও বলা হয়। লায়াবার্ড পাখিরা তাদের পরিবেশ থেকে প্রাকৃতিক ও কৃত্রিম শব্দ অনুকরণ করার চিত্তাকর্ষক ক্ষমতার জন্য বিখ্যাত। তারা যে কোনো ধরনের শব্দই অনুকরণ করতে পারে। এরা গাড়ির অ্যালার্ম, ক্যামেরা শাটার, ভিডিও গেম থেকে শুটিং কর্মী, গান ফায়ার এবং চেইনসো অনুকরণ করার জন্য পরিচিত। এদের দুইটি প্রজাতি রয়েছে। এই পাখির বাসস্থান অস্ট্রেলিয়াতে। এই পাখিগুলো আনুমানিক 15 মিলিয়ন বছর ধরে পৃথিবীতে রয়েছে। এই প্রজাতির পুরুষ পাখিরা জনপ্রিয় তাদের বিশাল লেজের আকর্ষণীয় সৌন্দর্যের জন্য। এরা যখন তাদের লেজ মেলে ধরে তখন তা বন্য পরিবেশের অন্যতম দর্শনীয় সৃষ্টি বলে মনে হয়। এদের ভিন্ন ভিন্ন পালকের রং আলাদা আলাদা হয়ে থাকে। এই পাখিগুলো লম্বায় 30 থেকে 40 ইঞ্চি পর্যন্ত হয় এবং এদের ওজন হয় 1 কেজির মতো। এই প্রজাতির পুরুষ সদস্যদের লেজ 28 ইঞ্চি লম্বা হয়। এরা বেশি দূর উঠতে অতটা পারদর্শী নয়। এরা মাটিতে বসবাসকারী পাখি। এই পাখিগুলো খুব লাজুক পাখি, তাই এদের কাছে যাওয়া যায় না। এই পাখিরা পোকামাকড় খেয়ে থাকে। এরা 6 থেকে 8 বছর বয়সে প্রজননের জন্য প্রস্তুত হয়। শীতকালে পুরুষ পাখি নেচে ও গান গেয়ে সঙ্গীদের আকৃষ্ট করে। স্ত্রী পাখিরা প্রজনন মৌসুমে একটি ডিম পেড়ে থাকে এবং 50 দিন পর ডিম থেকে বাচ্চা ফুটে। অস্ট্রেলিয়ার অনেক সংস্থায় প্রতিকৃতি হিসেবে লায়াবার্ড পাখির ছবি ব্যবহৃত হয়। এরা যখন বিপদ শনাক্ত করতে পারে তখন তারা এক ধরনের অ্যালার্ম বাজায়। লায়াবার্ড পাখি 30 বছর পর্যন্ত বাঁচতে পারে। এই পাখিটির নাম হোটজেন। এই পাখিটির বৈজ্ঞানিক নাম অপেস্টোখোমাস হোইজেন। প্রাণী জগতের উড়ন্ত পাখিদের মধ্যে সবচেয়ে প্রাচীন পাখি হল হোটজেন। এই পাখিরা 65 মিলিয়ন বছর ধরে পৃথিবীতে বাস করছে। এই অপেস্টোখোমাস গণের সর্বশেষ জীবিত পাখি হল হোটজেন। এই পাখিরা ডাইনোসর আমলের থেকেই জীবিত রয়েছে। এই পাখিটি গ্রীষ্মমণ্ডলীয় পাখি, যা জলাভূমিতে পাওয়া যায়। দক্ষিণ আমেরিকার আমাজনে এই পাখিদের আবাসস্থল। হোটজেন পাখির সম্পূর্ণ দৈর্ঘ্য 26 ইঞ্চি। এদের গলা লম্বা ও মাথা ছোট। এর চোখের রং মেরুন কালারের। এর মাথাটি একটি কাঁটাযুক্ত রুফাস ঝুঁটি দ্বারা গঠিত। এদের শরীরের পশম ও পাখনার রং হলুদ, কালো, সাদা, বাদামি ও মেরুন কালারের সমন্বয়ে গঠিত। এই পাখিদের ওজন হয় 700 থেকে 900 গ্রাম। এরা উড়ে বেশি দূর যেতে পারে না। এরা সাঁতার কাটা পাখি। এটি একটি কোলাহলপূর্ণ পাখি এবং বিভিন্ন ধরনের কর্কশ ডাক দিয়ে থাকে। এরা জলা গাছের পাতায় বেশি পরিমাণে খেয়ে থাকে এবং অল্প পরিমাণে ফল ও ফুল খেয়ে থাকে। হোটজেন পাখিরা বর্ষাকালে সন্তান জন্ম দেয়। এরা একসাথে 2 থেকে 3টি ডিম পাড়ে।
বাচ্চা পাখিদের দুইটা থাবা থাকে গাছে ওঠার জন্য। গায়নার জাতীয় পাখি হলো এই হোটজেন পাখি। এরা আবার দুর্গন্ধযুক্ত পাখি বলেও পরিচিত। বাসস্থান সংকটের কারণে এই পাখির সংখ্যা প্রতিনিয়তই কমছে। এই পাখিরা 15 থেকে 30 বছর অবধি বাঁচতে পারে। এই পাখিটির নাম কিউই। এই পাখিটির বৈজ্ঞানিক নাম আপটারেক্স অস্ট্রালিস। এই পাখিরা নিউজিল্যান্ডের স্থানীয় পাখি। বর্তমানে এদের 5টি প্রজাতি রয়েছে। কিউই পাখিরা উড়তে পারে না। কিউই পাখিদের সাইজ একটি গৃহপালিত মুরগির মতো। এদের ঠোঁট খুব সরু। এদের কোনো লেজ নেই। এরা পোকামাকড় ও ফল খায়। কিউই পাখির ডিমগুলি বিশ্বের যে কোনো পাখির দেহের আকারের অনুপাতে বৃহত্তম। একটি স্ত্রী কিউই পাখির ওজনের 20% সমওজনের তার ডিম হয়। ডিম থেকে 80 থেকে 85 দিন পর একটি বাচ্চা বের হয়। নিউজিল্যান্ডের জাতীয় পাখি হলো কিউই পাখি। কিউই নিউজিল্যান্ডের একটি আইকন হিসেবে স্বীকৃত। কিউই শব্দটি এতটাই শক্তিশালী যে আন্তর্জাতিকভাবে নিউজিল্যান্ডকে পরিচিত করতে শব্দটি ব্যবহৃত হয়। নিউজিল্যান্ডে প্রায় 20টি কিউই পাখির অভয়ারণ্য রয়েছে। বর্তমানে 68,000-এর মতো কিউই পাখি আছে নিউজিল্যান্ডে। এক প্রজনন মৌসুমে মাত্র 5% কিউই শাবকরা বেঁচে থাকে। এই পাখি বর্তমানে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এদের টিকে থাকার প্রধান প্রতিবন্ধকতা হলো আক্রমণাত্মক স্তন্যপায়ী প্রাণী। একটি কিউই পাখি 50 থেকে 60 বছর পর্যন্ত বাঁচতে পারে বন্য পরিবেশ ও বদ্ধ পরিবেশে। এই পাখিটির নাম আন্দিয়ান কক অব দ্য রক। এদের বৈজ্ঞানিক নাম রুফেখোলা পেরুভিয়ানাস। এই পাখির আবাসস্থল দক্ষিণ আমেরিকার আন্দিস পর্বতমালায়। এরা প্রধানত ফল খায়। এর বাইরে পোকামাকড়, ব্যাঙ ও সাপ খায়। এরা দৈর্ঘ্যে 13 ইঞ্চি লম্বা হয় এবং এদের ওজন হয় 260 গ্রামের মতো। পুরুষ পাখিদের ডানা ও লেজ কালো রঙের হয়। এই পাখি প্রজাতির পুরুষ সদস্যদের একটি বড় ডিস্ক সদৃশ ঝুঁটি রয়েছে এবং লালচে উজ্জ্বল কমলা রঙের পালক থাকে। মহিলারা গাঢ় বা বাদামি বর্ণের হয়। প্রজনন মৌসুমে পুরুষেরা স্ত্রীদের আকৃষ্ট করার জন্য রঙিন পালক প্রদর্শন করে নেচে থাকে। স্ত্রী পাখিরা 2টি ডিম পেড়ে থাকে। এই পাখিরা পেরুর জাতীয় পাখি। এরা লাজুক ধরনের পাখি হয়। আন্দিয়ান কক অব দ্য রক পাখি 7 বছর পর্যন্ত বাঁচতে পারে। এই হলো আজকের পর্বের দুর্লভ এবং ব্যতিক্রমী চেহারার প্রাণী। পরবর্তী পর্বে আমরা আরও ব্যতিক্রমী ও দুর্লভ প্রাণী সম্পর্কে জানব। প্রাণী জগতের সকল প্রাণীকেই ভালোবাসুন আর প্রাণী রক্ষায় এগিয়ে আসুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। প্রাণী বিষয়ক আরও এমন নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল আইকনটি ক্লিক করুন। আপনার দিনটি অনেক অনেক ভালো কাটুক।